আজকে রান্না করছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। এটা আমরা খুব বেশি পাতলাও না খুব বেশি ঘনও না, এরকম খেতেই পছন্দ করি, তাই এরকমভাবেই তৈরি করছি। প্রথমে কড়াইটা একটু গরম করে নিচ্ছি, তারপর এতে 1 পট মুগ ডাল দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা কম রেখে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে ভেজে নিচ্ছি। সাথে একটা তেজপাতাও দিয়ে দিচ্ছি, তাহলে গন্ধটা অনেক সুন্দর আসে। ডালগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি ডালগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে এখন আরেকটা কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। এখন আমি ডাল দিয়ে লবণ দিয়ে এবং কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ডালগুলো সিদ্ধ হচ্ছে, এদিকে আমি আরেকটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথা 2 পিস করে কেটে নিয়েছি, এটা আমি এখন ভেজে নিচ্ছি। মাছের মাথাটা এখন আমি ভেঙে দিচ্ছি, তাহলে সবকিছু আরো ভালোভাবে ভাজি করা হয়ে যাবে। এই যে ডালগুলো সিদ্ধ হচ্ছে, মাছের মাথাটাও ভাজি করা হয়ে গেছে, এখন এটা আমি উঠিয়ে রাখছি। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন একটা চামচ নিয়ে এটা গুলে দিচ্ছি। ডালগুলো খুব সুন্দর করে গোলানো হয়ে গেছে, এখন আমি এতে গরম জল দিয়ে দিচ্ছি। গরম জল দিয়ে সবকিছু খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। বেশ কিছুক্ষণ ধরে জাল দেওয়ার পরে এখন সেই ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আবারও সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এর ভিতরে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি। চুই থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন আমি এটাতে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের আগে আমি কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এতে আমি জিরা, এলাচ, লবঙ্গ এবং কাঠমরিচ দিয়ে দিয়েছি। এটা এখন নিয়ে আমি শিলপাটার উপর দিয়ে দিচ্ছি। এগুলো বেটে একদম রান্নার শেষে দিয়ে দিব। আবার কড়াইয়ে এখন আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি 2টা তেজপাতা, 2টা কাঁচামরিচ আর 1 পিস ছোট চুই একদমই থেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর জিরা তো আমি অল্প উঠিয়েছিলাম আর এখানে ছিল। এই যে ফোড়নের তেলটা এখন আমি ডালের ভিতর দিয়ে দিচ্ছি। এখন উঠিয়ে রাখা সেই মশলাটা বেটে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি ধনের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সবকিছু খুব সুন্দর করে নাড়িয়ে নিলাম।
এখন বেটে রাখা সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও খুব ভালোভাবে সবকিছু মিশিয়ে নিচ্ছি। মুগ ডাল